ভাই প্লিজ এই কাজটা কেউ করেন না। প্রকৃতির সাথে কখনো এই ধরনের কাজগুলো করেন না। কোনো একজন মানুষ এই জিনিসটা এখানে খেয়ে এরকম একটা সুন্দর জায়গায় এরকম পানিটা খাইছেন, আপনি খাওয়ার পর কেন এইসব জায়গায় ফেলছেন? যখন এখানে রাতে অন্ধকার হয় তখন এই জায়গাটা কী একটা অবস্থা হয়। তার মানে এখানে আমরা কিছু জায়গায় দেখলাম, সাইনবোর্ড দেখলাম যে 5টার আগে এই স্থান ত্যাগ করতে বললো, মানে বেলা 5টার আগে। তার মানে বুঝতেই পারছেন রাতের বেলা এই জায়গাটা ভয়ঙ্কর রকমের একটা পরিস্থিতি হয়। তাছাড়া বন্য শিয়াল অনেক কিছুই থাকতে পারে এখানে। এই দেখুন, এই যে দেখুন মাটি, মাগো মানে এটা কেমন মাটি, মানে মাটি শক্ত হইতে হইতে কীরকম পাথরের মতো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? একদম শক্ত পাথর। মাটির থেকে তো আসলে পাথরগুলা তৈরি হয়েছে আমার কাছে যেটা মনে হয়। ওয়াও গাইজ, জাস্ট দেখেন দেখেন এই জায়গাটা কি একটা অবস্থা। ওয়াও, এই জায়গাটা আপনি কখনো লাখ টাকা দিয়ে এই জায়গাটা কিনতে পারবেন না। অসাধারণ অসাধারণ অসাধারণ। সেই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গার জন্য এত কষ্ট করে আসা, কিন্তু এই জায়গার থেকে এইখানে নামাটাই আসলে খুব মুশকিল। ওঠাটাও খুব মুশকিল, নামাটাও মুশকিল। ভাই বাস আছে, এটা দেওয়া যাবে? আল্লাহ, নামবো কেমনে? তো তো বেজে খারাপ অবস্থা, এই সাইড দিয়ে নামা যাবে? বিশ্বাস করেন আর নাই করেন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এই যে জ্বালা পুরা হয়ে গেছে কালা। জুতা শুকানোর জন্য আকাশে উঠে গেছে আরেকজনে। এটা কম করে হলেও 50 তলা উপরে হবে ঝর্ণাটা। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে খুব সুন্দর লাগছে। উপর থেকে পানি পড়তেছে, উপরে আরও সৌন্দর্য হয়তো আছে। হ্যাঁ, এক কথায় মার্ভেলাস। এই জায়গা ভিজতে মন চাচ্ছে, কিন্তু আসলে ভিজবো না, কারণ এই পানিটা খুব একটা আমার কাছে সুইটেবল মনে হচ্ছে না। পানির রং দেখেন, এবং ময়লা পানিতে আসলে ভিজে লাভ নেই, ময়লা পানিতে ভিজে একদমই লাভ নেই। এখানে অনেকে আসছে, আপুরাও আসছে, ভাইয়ারা আসছে।